আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। বঙ্গোপসাগরের নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। বাংলাদেশের 4টি সমুদ্রবন্দরে 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত বহাল রাখা হয়েছে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে 2 ডিসেম্বর মধ্যরাতে গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে এবং 5ই ডিসেম্বর নাগাদ এটি দক্ষিণ অন্ধ্রপ্রদেশ ঘেঁষে এগিয়ে ঘূর্ণিঝড় হিসেবে উপকূল অতিক্রম করতে পারে। ঘূর্ণিঝড়টিতে বাংলাদেশে বড় ধরনের কোনো প্রভাব না পড়লেও কিছু ক্ষয়ক্ষতি হতে পারে, তাই যাদের আমন ধান এখনও কাটা বাকি তারা তাড়াতাড়ি আমন ধান কেটে ঘরে নিয়ে আসেন।